शर्व मंगल्य मंगल्ये शिवे शर्वार्थ साधिके श्वरन्ने त्र्यंबके गौरी नारायणे नमःस्तुते। नमस्कार बंधुरा, आशा करी भगवती मायर कृपाय आपनारा सकलेई बेश भालो आछेन। आमी आपनादेर बंधु कौशिक आचार्य आपनादेर निजेर चैनल एस्ट्रो दिशाते उपस्थापित अक्टोबर 2023 एर मासिक राशिफल भिडियोते आपनादेर अनेक अनेक स्वागत, आंतरिक अभिनंदन, कृतज्ञता और भालोबासा ज्ञापन करछि। तो चलुन शुरू करा जाक आजकेर उपस्थापना। ज्योतिष शास्त्र मते प्रतिटी ग्रहई तार अवस्थान परिवर्तन करें एवं एई ग्रहेर अवस्थान परिवर्तनेर फले प्रतिटी व्यक्तिर जीवनेई तार प्रभाव पड़े थाके। ठीक तेमनी अक्टोबर मासेओ पाँचटी बड़ ग्रह तादेर राशि परिवर्तन करबेन, जार प्रभाव प्रतिटी व्यक्तिर जीवनेओ पड़ते चलेछे। सर्वप्रथम जे ग्रह तार राशि परिवर्तन करबेन सेटी हलो बुद्धिर कारक ग्रह बुध। पयला अक्टोबर 2023 सिंह राशि थेके कन्या राशिते गोचर करबेन। तारपरे 19 अक्टोबर 2023 आबार कन्या राशि थेके तुला राशिते गोचर करबेन। आबार 2 अक्टोबर ऐश्वर्यर कारक ग्रह शुक्र ग्रह कर्कट राशि छेड़े सिंह राशिते गोचर करबेन। ठीक तार एक दिन पर अर्थात 3 अक्टोबर शक्ति पराक्रम साहस आईन इत्यादिर कारक ग्रह मंगल ग्रह कन्या राशि थेके तुला राशिते गोचर करबेन। ठीक तार किछुदिन पर अर्थात 18 अक्टोबर 2023 ग्रहदेर राजा भगवान सूर्य नारायण कन्या राशि छेड़े तुला राशिते प्रवेश करबेन एवं सृष्टि करबेन तुला संक्रांति। पाशापाशि एई मासेर शेषे अर्थात 30 अक्टोबर तमगुणेर कारक ग्रह ओ छायाग्रह राहु मेष राशि थेके मीन राशिते गोचर करबेन। तो आसुन एबारे आमरा जेने नी ग्रहेर अवस्थान परिवर्तनेर फले आपनार राशिर उपर कि बा तार प्रभाव पड़ते चलेछे। भिडियोटी स्किप ना करे सम्पूर्ण भिडियोटी देखबेन, आशा करि जीवन चलार पथे एटी आपनार अनेक उपकारे लागबे। प्रथमेई जे विषय निये आलोचना करब सेटी हलो केमन थाकबे आपनार स्वास्थ्येर अवस्था। स्वास्थ्येर दिक थेके विचार करते गेले एई मास कर्कट राशि बा कर्कट लग्नेर जातक जातिकादेर जन्य एक प्रकार मध्यम बा मिश्र प्रकृतिरई होते चलेछे। आपनार राशिर चतुर्थ भाव अर्थात तुला राशिते छायाग्रह केतु अवस्थानेर कारणे आपनार पितामातार स्वास्थ्य खानिकटा प्रभावित होते देखा जाबे, जे कारणे आपनार व्ययो तुलनामूलक बृद्धि पेते चलेछे। आबार कर्मफलदाता शनि महाराज नवम भावे अवस्थान करार कारणे एवं द्वितीय भावे दृष्टि विनिमय करार हेतु शारीरिक ज्वाला यंत्रणा चोख और दाँत सम्बन्धीय कोनो प्रकार समस्या सृष्टि करलेओ करते पारेन। तार साथे बुद्धिर कारक ग्रह बुध 19 अक्टोबर चतुर्थ भावे अर्थात तुला राशिते गोचर करार कारणे आपनार मायेर स्वास्थ्येर उपर प्रभाव विस्तार करलेओ करते पारेन एवं तार स्वास्थ्य सम्बन्धीय किछुते अधिक खरचेरो सम्भावना তৈরি করতে পারে। তার সাথে এই সময় আপনারও কিছুটা হজম সংক্রান্ত সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা আছে, তাই এই সময় আপনাকে নিজের এবং পিতামাতার স্বাস্থ্য তথা খাদ্য ও পানীয়ের প্রতি বিশেষ যত্নবান হতে হবে। এই সময় মানসিক দিক থেকেও আপনাকে বেশ রাগান্বিত বা ক্রোধিত থাকতে দেখা যাবে, তবে এটিকেও আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে। পাশাপাশি যারা আগুন সম্বন্ধিত কোনো কাজ অথবা রান্নাবান্না করেন তাদের এই মাসে একটু সাবধানতা বজায় রেখে চলতে হবে, কারণ আগুন থেকে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটারও সম্ভাবনা রয়েছে। দ্বিতীয় যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো শিক্ষাক্ষেত্রেই বা আপনি কী শুভ ফল লাভ করতে চলেছেন অথবা কী ধরনের প্রতিকূলতা আপনাকে ফেস করতে হতে পারে। শিক্ষার দৃষ্টিকোণ থেকে অক্টোবর মাস কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য এক প্রকার মধ্যম বা মিশ্র প্রকৃতিরই হতে চলেছে। যারা ম্যানেজমেন্ট বা উচ্চশিক্ষার ক্ষেত্রে যুক্ত তারা এই মাসে বেশ ভালো ফল করতে চলেছেন, তবে এই মাসে পড়াশোনার প্রতি আপনার একাগ্রতার অভাব আপনারা অনুভব করলেও করতে পারেন, যেটি আপনার পড়াশোনার ওপর বেশ কিছুটা প্রভাব বিস্তার করতে পারে। এই সময় আপনার পিতামাতা, অভিভাবক অথবা যারা আপনার শিক্ষক শিক্ষিকারা আছেন তাদেরও আপনার প্রতি বেশ হতাশ থাকতেই দেখা যাবে। যারা কলেজে পড়াশোনা করছেন যদিও তারা তাদের সহপাঠী বা সহপাঠিনীর কাছ থেকে নানা প্রকার সাহায্য সহযোগিতা পেতে চলেছেন, তবে বাস্তবিক ক্ষেত্রে সেটি আপনার জন্য ততটা লাভজনক হবে না বললেই চলে।
তাই আপনাকে এই মাসে পড়াশোনার প্রতি বিশেষ মনোযোগী ও লক্ষ্যের প্রতি অবিচল থেকে অধিকতর প্রচেষ্টা করতে হবে, তবেই আপনারা সফলতা অর্জন করতে পারবেন। যারা সরকারি অথবা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, সেই সকল শিক্ষার্থী বিদ্যার্থীরা নতুন কোনো ক্ষেত্রে কর্মে নিযুক্ত হতে পারেন, তবে এই মাসে এমন কোনো মানুষের থেকে জীবনের দিক নির্দেশনা পেতে পারেন যেটি আপনার ভবিষ্যৎ নির্মাণের জন্য অত্যন্ত সহায়ক প্রমাণিত হতে চলেছে। তৃতীয় যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো আপনার পারিবারিক জীবনী বা এ মাসে কেমন থাকতে চলেছে। পারিবারিক দিক থেকে বিচার করতে গেলে এই মাস অর্থাৎ অক্টোবর 2023 কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের এক প্রকার মধ্যম প্রকৃতিরই হতে চলেছে। এই মাসে আপনার রাশির নবম ভাবের ন্যায় ও কর্মফলদাতা শনি মহারাজের অবস্থানের কারণে পারিবারিক পরিবেশে বেশ কিছু সমস্যা দেখা দিলেও দিতে পারে। বিশেষত এই সময় পরিবারের সকলের সাথে সমন্বয় বোঝাপড়া কম থাকতেই দেখা যাবে। পাশাপাশি পুরনো কোনো বিষয় নিয়ে পরিবারে কোনো প্রভাব বা বিবাদ সংঘাত সৃষ্টি হলেও হতে পারে। এই সময় পরিবারের সকল সদস্য বা সদস্যাদের বেশ উত্তেজিত হয়ে পড়তে দেখা যাবে। এমনকি সম্পদ বা সম্পত্তি সংক্রান্ত কোনো সমস্যা বিবাদের মূল কারণ হয়ে দাঁড়াতে পারে। আবার চতুর্থভাবে ছায়াগ্রহ কেতু অবস্থানের কারণে ও দশমভাবে দেবগুরু বৃহস্পতি অবস্থানের কারণে এই সময় পরিবারের সদস্য বা সদস্যাদের মধ্যে খানিকটা অহংবোধ জন্ম নিলেও নিতে পারে। যারা একান্নবর্তী পরিবারে বসবাস করছেন সেখানে মারামারি সংঘর্ষের মতো পরিস্থিতিও তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। দ্বিতীয়ভাবে ঐশ্বর্যের দাতা শুক্র গ্রহের অবস্থান স্বামী স্ত্রীর মধ্যে কোনো ভুল বোঝাবুঝির জন্ম দিলেও দিতে পারে। তার সাথে এই মাসে আপনি আপনার সন্তান সম্পর্কিত কোনো কঠিন সিদ্ধান্ত গ্রহণ করলেও করতে পারেন। অতএব এই মাসে আপনাকে অধিক ধৈর্য ধারণ করতে হবে এবং শব্দচয়নের ক্ষেত্রে অধিক যত্নবান হতে হবে। যে কোনো প্রকার সমস্যার সমাধান যদি পরিবারে আলাপ আলোচনার মাধ্যমে সংযমী হয়ে সেটি সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন, তবে এটি আপনার জন্য অত্যন্ত লাভজনক প্রমাণিত হতে দেখা যাবে। এইবারে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো গ্রহের এই অবস্থান ও গোচর আপনার প্রেম অথবা দাম্পত্য জীবনে কি প্রভাবই বা বিস্তার করতে চলেছে। প্রেম ও দাম্পত্য জীবনের দিক থেকে এই মাস অর্থাৎ অক্টোবর 2023 কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য এক প্রকার মিশ্র প্রকৃতিরই হতে চলেছে। মাসের প্রথম ভাগে দাম্পত্য বা প্রেম জীবনে অনেক শুভ ফল আপনারা পেতে চলেছেন। এই সময় আপনার প্রিয় মানুষটি আপনাকে সব রকমভাবেই সাহায্য সহযোগিতা ও সমর্থন করতে দেখা যাবে। এই সময় আপনাকেও তার প্রতি বেশ আকৃষ্ট হতেও দেখা যাবে। প্রতিটি প্রতিকূল পরিস্থিতিতে তাকে আপনার পাশেই আপনি পেতে চলেছেন। তবে মাসের দ্বিতীয় ভাগে আপনারা প্রেম বা দাম্পত্য জীবনে বেশ কিছু সমস্যার সম্মুখীন হলেও হতে পারেন। কর্মফলদাতা শনি মহারাজ সপ্তমভাবে অর্থাৎ কুম্ভ রাশিতে, দেবগুরু বৃহস্পতি দশমভাবে অর্থাৎ মেষ রাশিতে এবং শক্তি ও পরাক্রমের কারকগ্রহ মঙ্গল চতুর্থভাবে অর্থাৎ তুলা রাশিতে অবস্থানের কারণে পারস্পরিক সম্পর্কের মধ্যে কোনো প্রকার ভুল বোঝাবুঝি অথবা তর্ক বিতর্কের পরিস্থিতি তৈরি করতে পারেন। আবার প্রেম ও ঐশ্বর্যের কারকগ্রহ শুক্রগ্রহ দ্বিতীয়ভাবে অর্থাৎ সিংহ রাশিতে অবস্থান করার কারণে প্রেম অথবা দাম্পত্য জীবনে নেতিবাচক প্রভাব বিস্তার করতে চলেছে। যে কোনো সম্পর্ক সেটি প্রেম হোক অথবা দাম্পত্য, এই মাসে আপনাকে এটির প্রতি অধিক যত্নবান হতে হবে। আপনাকে সম্পর্ক ঠিক রাখতে আপনার প্রিয় মানুষটি আবেগ অনুভূতিকে অধিক সম্মান দিতে হবে, তবেই সম্পর্ক ভালো থাকতে দেখা যাবে। যারা অবিবাহিত বা অবিবাহিতা আছেন বা বিবাহের জন্য পরিকল্পনা করছেন, এই মাসে এই পরিকল্পনা বাস্তবায়ন করা থেকে বিরত থাকাই শুভপ্রদ। কারণ এই মাসে গ্রহ নক্ষত্রের অবস্থান আপনার খুব একটা অনুকূলে নেই বললেই চলে। এই মাসে করা বিবাহ আপনার জন্য খুব একটা সুখকর হবে না বললেই চলে। যারা প্রেম সম্পর্ককে বিবাহ সম্পর্কে রূপান্তরিত করতে আগ্রহী অথবা পরিবারে এই সম্বন্ধীয় কথা শেয়ার করবেন ভাবছেন, তারা আর কিছুটা সময়ের জন্য প্রতীক্ষা করুন। অন্যথায় পরিবারের মানুষজন এই সম্পর্ককে অসম্মতি প্রদান করলেও করতে পারেন। এখন যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো আপনার ক্যারিয়ারের ক্ষেত্রে আপনারা কেমন ফল প্রাপ্ত করতে চলেছেন। ক্যারিয়ারের দৃষ্টিকোণ থেকে অক্টোবর মাস কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য বেশ কিছুটা চ্যালেঞ্জিং হতে চলেছে। এই মাসে আপনাদের বিভিন্ন প্রকার সমস্যার মুখোমুখি বা সম্মুখীন হওয়ার সম্ভাবনা অনেকাংশে বেশি।
দশম ভাবে অর্থাৎ মেষ রাশিতে দেবগুরু বৃহস্পতির উপস্থিতির কারণে এই মাসে পেশাগত জীবনে বেশ চাপ বৃদ্ধি পেতেই দেখা যাবে। এমনকি কর্মজীবনে বেশ কিছু চ্যালেঞ্জের সম্মুখীন আপনারা হলেও হতে পারেন। তার সাথে অষ্টমভাবে কর্মফলদাতা শনি মহারাজ এর উপস্থিতির কারণে আপনাকে হঠাৎ চাকরি পরিবর্তন করলেও করতে হতে পারে। এমনকি অনেক কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের পেশাগত উন্নতির লক্ষ্যে বাধ্য হয়ে চাকরি ছাড়লেও ছাড়তে হতে পারে। শনি মহারাজের বকরি অবস্থানের কারণে আপনাকে চাকরি ক্ষেত্রে বেশ অসন্তুষ্ট থাকতেই দেখা যাবে এবং অন্য কাজ খোঁজার আগ্রহ এই সময় প্রকাশ পেতেই দেখা যাবে। পাশাপাশি এই মাসে কোনো প্রকার ইনসেন্টিভস, রিওয়ার্ডস, অ্যাওয়ার্ডস পেতে খানিকটা বিলম্ব হলেও হতে পারে। তবে হঠাৎ চাকরিতে পরিবর্তন করার কারণে বিভিন্ন প্রকার অসুবিধার সম্মুখীন হওয়ারও সম্ভাবনা আছে, তাই তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকুন। যারা সরকারি চাকরির সাথে যুক্ত এই মাসে তাদের ভালো ফলপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যারা সৃজনশীল কাজের সাথে যুক্ত তারাও এই মাসে বেশ ভালো ফল পেতে চলেছেন। যারা ব্যবসা কার্যের সাথে যুক্ত 3রা অক্টোবর মঙ্গল চতুর্থ ভাব অর্থাৎ তুলা রাশিতে গোচর করার কারণে এই সময় আপনারা ব্যবসায় নানা প্রকার প্রতিবন্ধকতা বা বাধার সম্মুখীন হলেও হতে পারেন। বিশেষত যারা ব্যবসা ক্ষেত্রে বা ব্যবসা কার্যের সাথে যুক্ত আছেন আপনারা প্রতিদ্বন্দ্বীর কাছ থেকে এই সময় কোনো কঠিন প্রতিযোগিতার সম্মুখীন হলেও হতে পারেন বা তাদের সাথে কোনো কঠিন প্রতিযোগিতা করলেও করতে হতে পারে, যে কারণে ব্যবসায় লাভ বা মুনাফা অর্জনও তুলনামূলক কম হওয়ারই সম্ভাবনা রয়েছে। যদি ব্যবসা সম্প্রসারণ বা নতুন কোনো ব্যবসা শুরু করার কথা পরিকল্পনা করে থাকেন তবে এই মাসে সেই সিদ্ধান্ত বা পরিকল্পনা স্থগিত রাখাই আপনার জন্য শুভপ্রদ। যারা বিনিয়োগ ব্যবসার সাথে যুক্ত আছেন বিশেষত শেয়ার বাজার, তাদের একটু বুঝে শুনে বিনিয়োগ করতে হবে, কারণ এই মাসে লাভ প্রত্যাশার চেয়ে অনেক কম হতে দেখা যাবে, এমনকি বড় ক্ষতির সম্মুখীন আপনারা হলেও হতে পারেন। তাই পেশাগত বা ক্যারিয়ারের দিক থেকে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের ধৈর্য ও বুদ্ধিমত্তার প্রয়োগ করা এবং সঠিক সময়ের জন্য প্রতীক্ষা করাই আপনার উচিত কর্তব্য হিসেবে বিবেচিত হচ্ছে। অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে অক্টোবর মাস কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য এক প্রকার মিশ্র প্রকৃতিরই হতে চলেছে। আপনার রাশির অষ্টমভাবে কর্মফলদাতা শনি মহারাজ এবং দশমভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থানের কারণে এই মাস আপনার অর্থনৈতিক জীবনে নানা প্রকার সমস্যার সৃষ্টি হলেও হতে পারে। এই মাসে এমন কিছু মানুষ আপনার কাছে এমন কিছু অপ্রত্যাশিত আর্থিক দাবি করতে পারেন যার ফলে একাধারে যেমন মানসিক চাপের সঞ্চার বা কারণ হয়ে দাঁড়াতে চলেছে, পাশাপাশি অর্থনৈতিক বোঝা বাড়ানোর ক্ষেত্রেও সেটি মুখ্য কারণ হয়ে উঠতে পারে। এমনকি দেবগুরু বৃহস্পতির প্রতিকূল অবস্থান আপনাকে বাধ্য হয়ে চাকরি ছাড়ার মতো পরিস্থিতির তৈরি করলেও করতে পারেন। আবার গ্রহরাজ সূর্য নারায়ণ বায়ুতত্ত্বের রাশি তুলা রাশিতে গোচর করার কারণে আকস্মিক অর্থপ্রাপ্তির সম্ভাবনাও অনেক কম হতে দেখা যাবে। এই সময় দীর্ঘ প্রচেষ্টা সত্ত্বেও আপনার প্রাপ্ত বা অধিকার এর অর্থ পেতে খানিকটা বিলম্ব হলেও হতে পারে। এমনকি এই সময় আপনার ব্যয়ও অনেক বৃদ্ধি পেতে দেখা যাবে। পাশাপাশি ভালো আয় হওয়া সত্ত্বেও কোনো প্রকার আর্থিক ক্ষতি বা আর্থিক প্রতারণার শিকার আপনারা হলেও হতে পারেন। ব্যবসায়িক মানুষদেরও এই মাসে লাভ অনেক কম হতেই দেখা যাবে, ব্যবসায় আকস্মিক ক্ষতির সম্ভাবনা অনেকাংশে বেশি। অষ্টমভাবে শনি মহারাজ অবস্থান করার ফলে আপনি এই মাসে আয়ের ভালো কোনো সুযোগ তো পেতে পারেন, তবে সেটি হাতছাড়া হয়ে যাওয়ার সম্ভাবনাই অনেকাংশে বেশি। তাই প্রথম থেকে যে কোনো প্রকার ঝুঁকিযুক্ত আর্থিক লেনদেন এড়িয়ে চলাই আপনার জন্য শুভপ্রদ এবং অর্থনৈতিক পরিকল্পনা করে চললে আপনার বেশ কিছু ক্ষতির হাত থেকে রেহাই পেতেও আপনারা সক্ষম হবেন। যে কোনো অর্থনৈতিক বিষয়ে গুরুজন বা বিশেষজ্ঞের পরামর্শ এবং বুদ্ধিমত্তার প্রয়োগই আপনাকে শুভ ফল প্রদান করতে সহায়ক হবে। আসুন এবারে জেনে নিই এই মাসে কি আপনার শুভ সংখ্যা এবং কি রঙের ব্যবহার করলে আপনারা অনেক শুভ ফল প্রাপ্ত করতে পারবেন। যারা কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকারা আছেন অক্টোবর 2023 আপনাদের শুভ সংখ্যা হলো 4 এবং শুভ রং হলো কমলা।
যেকোনো শুভকর্ম সম্পাদনের পূর্বে আপনারা যদি এই দুটি জিনিসকে প্রাধান্য বা প্রাথমিকতা দেন, তাহলে নিশ্চিতভাবে সেই কাজে আপনারা সফলতা অর্জন করতে পারবেন। আসুন এবার আমরা জেনে নিই কি উপায় বা প্রতিকার করলে গ্রহের অশুভ প্রভাব থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব। গ্রহের অশুভ প্রভাব এবং নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে যারা কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকারা আছেন, অক্টোবর 2023 প্রতিদিন 108 বার ওম সোম সোমায় নমঃ এই মন্ত্রে জপ করুন। প্রতি সোমবার উপবাস থেকে ভগবান শিবের পূজা আরাধনা করুন। প্রতি সোমবার ভগবান শিবের অভিষেক করুন এবং প্রতিদিন হনুমানজির পূজা ও হনুমান চালিশার পাঠ করুন। আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। তো বন্ধুরা, এই ছিল আপনার রাশির অক্টোবর 2023 মাসিক রাশি ও লগ্নফল। আজকের মতো বিদায় বন্ধুরা, দেখা হবে দৈনিক রাশিফলের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরমেশ্বর আপনার মঙ্গল করুন।